নমস্কার, শ্রীকৃষ্ণ নবমী আপনাদের সামনে কিছু নতুন কালেকশন এসেছে। যেটা হচ্ছে দীঘার ফ্রিজ ম্যাগনেট। সবাই আসেন যে দীঘার কিছু চিহ্ন সেটা চিহ্ন নিয়ে যাবেন বলে, তাই সেটা হচ্ছে দীঘার এইরকম ফ্রিজ ম্যাগনেট। দেখুন কত নতুন নতুন কালেকশন। এই এক ধরনের ফ্রিজ ম্যাগনেট, এই এক ধরনের ফ্রিজ ম্যাগনেট দেখুন কত সুন্দর, দীঘার সি বিচ লেখা আছে। এই এক ধরনের ফ্রিজ ম্যাগনেট দেখুন কত সুন্দর। সমুদ্রের ঝিনুকের উপরে এই একটা কোরাল দিয়ে ঝিনুকের উপরে ফিল্ড ম্যাগনেট দেখুন। এইভাবে বিভিন্ন রকমের আমাদের ফিল্ড ম্যাগনেট শ্রীকৃষ্ণ নভেলটি নতুন কালেকশন আপনাদের সামনে এসেছে। আপনারা দীঘাতে এলে শ্রীকৃষ্ণ নভেলটি ওল্ড দীঘা বিশ্ব বাংলা কমপ্লেক্স পূর্ব মেদিনীপুর এইখানে চলে আসবেন। দীঘার স্মৃতিচিহ্ন হিসাবে এই ফিল্ড ম্যাগনেট আমার দোকান থেকেই পাবেন।